হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, অশোকাস পাগলপন্থী ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আর একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো এটা ভাবছো কি, তো তোমাদেরকে নিয়ে এসেছি আজকের একটা নতুন জায়গা দেখাতে। দেখো, আমি যেই কাজটা করি সেই কাজের ক্ষেত্রে আমাকে সাইট ভিজিট করতেও যেতে হয়। তো সেইখানেই আজ আমি একটা নতুন সাইট ভিজিট করতে এসেছি আমাদের মিস্ত্রি দাদাদের সঙ্গে। তো এখানে আমাদের বেসিক্যালি আমার কাজটা হলো আমাদের এসি আছে, ঠিক আছে। আমি সেলসে রয়েছি, এসির ডিলিং হয় আমাদের। তো বড় বড় এরকম সাইট কনস্ট্রাকশন আমরা কন্ট্রাক্টে নিই, যেখানে অফিস থেকে শুরু করে প্রতিটা ইন্টেরিয়র কাজও হয়, সব কিছুই আমরা কন্ট্রাক্টস নিয়ে থাকি। তো আজ সেখানেই এসি লাগবে, তো সেটারই এখানে ওরা মানে এসির কপারের লাইনটাকে ফিটিং করতে এসছে। তাই আমাকে আমার বস ওদের সঙ্গে সাইট ভিজিট করতে পাঠিয়েছে। আর আমি এখানে চলে এসেছি। দেখো, আমাদের সিনিয়র টেকনিশিয়ান, এই যে লাল গেঞ্জি পরা দাদা, এনার নাম হরিদা। ইনি অনেক বছর ধরে কাজ করছেন, এনার খুব ভালো এক্সপিরিয়েন্সও রয়েছে। তো সেক্ষেত্রে আমরা অনেক জায়গায় কাজ, বড় বড় কনস্ট্রাকশান কন্ট্রাক্ট আমরা নিয়ে থাকি, আর আমরা ইন্টেরিয়রও কাজও করে থাকি। তো তাই আমি তোমাদেরকে ভাবলাম আজ তোমাদের সঙ্গে শেয়ার করি আমার কর্ম জীবনটা কেমন বা কী করি আমি। তাই তো আমি আর কোনোদিনও সাইট ভিজিট যাই না, বাট এটা একটা যেহেতু নতুন প্রজেক্ট, এখানে অনেক কটাই মেশিন লাগবে, তাই স্যার আমাকে ওদের সঙ্গে পাঠিয়েছে। আর ওরা কপারের লাইনটা ফিট করে নিচ্ছে, এরপরে মেশিন এখানে ডেলিভার হবে, দেন ইনস্টল হবে। তো দেখো মিস্ত্রি দাদারা কত রিস্ক নিয়ে কাজ করে। এখনও এই সাইটটা পুরো কমপ্লিট হয়নি, তাই মানে সাইটটা কমপ্লিট হওয়ার আগে তারগুলো যেহেতু ওয়ালের ভেতর থেকে যাবে, ফল সিলিংয়ের কাজ বাকি রয়েছে, তাই তারের কাজগুলো, কপারের লাইনের কাজগুলো আগে আমরা করিয়ে নিই। তো যাই হোক, এখানে এই দাদা সিনিয়র টেকনিশিয়ান, যেটা তোমাদেরকে আগেও বললাম। তো এই ধরনের কাজ ওরা অনেক রিস্ক নিয়ে করে থাকে। ওরা অনেক বড় বড় বিল্ডিং 20 তলা 10 তলাতেও কাজ করে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে